নীল আইল্যান্ডে রিসর্টে চেক ইন করেই আমরা এই দেখো এই মন্দিরটা বেরিয়ে গেছিলাম ন্যাচারাল বিচ, যেটাকে কোরাল বিচ বলে, সেটা দেখতে। আর এখানে ড্রাইভার ক্ষয় হতে হতে ওইরকম শেপ হয়েছে। কিভাবে না ওরা ন্যাচারাল একটা বিচ ভূকম্প আজকে ব্রিটেনের টাইমে আছে না, এটা ব্রিটেন কি মানে সম্পূর্ণভাবে কোনো লোক ছিল না, হয়েছে এটা মানে সুনামি ডেড হয়েছিল। কোরাল ও সুনামি বলে ন্যাচারাল বিচ, ঠিক আছে। এর সাথে আবার আপনার আছে মেরিন লাইফ আর কোরাল। মেরিন লাইফ আর কোরাল যে আছে সেটা কিন্তু এখানে লোকাল গাইড দেখায়, ঠিক আছে। আর লোকাল গাইড এরকম কি আপনার আছে না, আপনারা যদি রিসেন্টলি যান এমনি ঘুরতে, তো বেশি টাইম লাগবে না, ম্যাক্সিমাম আধা ঘন্টার মধ্যে আপনাদের হয়ে যাবে, বোরিং লাগবে, ঠিক আছে। লোকাল গাইড যদি নেন তো সেটা কি করবে, আপনাকে পুরো মেরিন লাইফ দেখাবে ওখানে, ঠিক আছে। একটা কোনা মেরিন লাইফ সেই লোকাল গাইডেরই দেখাবে। আর ওখানে যে কোরাল একদম আলাদা কোরাল, ঠিক আছে, ওরকম কোরাল কোনো কোথায় পাবেন না। চারিদিকে কোরাল ছড়িয়ে আছে, এর ওপর দিয়ে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। প্রচুর নাকি স্লিপারি, দেখি কতটা পারি। কোরাল আইল্যান্ডের সৌন্দর্য এটা ছবিতে বা বলে প্রকাশ করা যাবে না। এটা যদি সামনে থেকে দেখা যায় তবেই বোঝা যাবে যে এর সৌন্দর্য কতখানি। এখানে কিভাবে প্রকৃতি নিজস্ব তার সৃষ্টি করেছে সেটা দেখার মতো। পুরো আইল্যান্ডটাই আছে কোরাল দিয়ে তৈরি। এই যে আমরা হাঁটছি, এটা পুরোটাই ডেড কোরাল। আর এই যে ব্রিজের মতো যে জায়গাটা দেখানো হলো, এইটা হচ্ছে পুরোটাই ডেড কোরাল দিয়ে তৈরি হয়েছে। এখন আমরা এসছি ভরতপুর বিচে, আর দূর থেকে সমুদ্রটা এত সুন্দর লাগছে। এখন সমুদ্র অনেক অনেক দূরে, মানে ভাটা চলছে, কিন্তু এখানে হয়তো বোঝা যাবে না। জলটা প্রথমে হচ্ছে একটু সাদা সাদা, তারপর হচ্ছে একটু অ্যাশ কালার, তারপর হচ্ছে সি গ্রিন যেটাকে বলে, আর তারপর পুরো কালো। হয়তো ওখানটা বোঝা যাবে না, এখানটা সাদা, এখানটা গ্রিন, এখানটা ব্ল্যাক, বিভিন্ন রকমের। খুব সুন্দর, এখানে প্রত্যেকটা বিচই খুব সুন্দর। অনেক অনেক দূরে সমুদ্র এখন। এটা হচ্ছে ভরতপুর বিচ। ভরতপুর বিচ হয়ে যাবে, তারপর আমরা যাব হোটেলে গিয়ে তারপর আবার বিকেলবেলা কিছু একটা আছে, আমি ঠিক এখন নামটা জানি না, যখন আবার যাব তখন আবার জানিয়ে দেব। বিচ থেকে ফিরে এসে আমরা সকলে লাঞ্চ করে একটু রেস্ট নিলাম। আর এইটা হচ্ছে আমার রুমটা। আমি একটু রুম ট্যুরটা দিয়ে নিলাম, কারণ আমার সাথে তো মেয়ে বা হাজব্যান্ড যায়নি, তাই ওদের একটু দেখানোর জন্য আর আমার স্মৃতির কোঠায় রুমটা রেখে দেওয়ার জন্য আমি একটু রুমের ভিডিও করে নিলাম। নীল আইল্যান্ডের প্রত্যেকটা রুমই ছিল খুব সুন্দর, আর স্পেশালি আমার রুমটা তো দারুণ ছিল। এখানে আমি একা ছিলাম, কিন্তু এখানে প্রায় 2-3 জন থাকা যেতে পারে আরামসে, এত বড়ই রুমটা ছিল। এখন আমরা যাচ্ছি, এখন 4টে বাজে, এখন যাচ্ছি সানসেট দেখতে, লখনপুর বিচ 1 মেবি, যতটুকু আমি জানি আর কি, সানসেট দেখতে। তো চলো লখনপুর বিচে গিয়ে দেখা হচ্ছে।
লক্ষণপুর বিচ ভীষণ সুন্দর ছিল, একদম ক্লিয়ার স্কাই আর এত পলিউশন ফ্রি যে বুক ভরে সবাই ওখানে নিঃশ্বাস নিচ্ছিল। আর ওখানে একটা সুন্দর দেখলাম গেম বা ইভেন্ট যাই বলো না কেন, স্টার গেজিং, মানে ওখানে টেলিস্কোপ দিয়ে রাত হলে, রাত ছাড়া ওটা হবে না, তার জন্য আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, সেটা দিয়ে সব গ্যালাক্সি দেখানো হয়। ওখানে টিকিট কেটে তারপর আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছিল, কারণ পুরোপুরি অন্ধকার না হলে আর ক্লিয়ার স্কাই অবশ্যই হতে হবে, তার জন্যই এই স্টার গেজিং এখানে খুব বিখ্যাত। সবাই এখানে স্টার গেজিং করে সাধারণত, এই বড় বড় টেলিস্কোপগুলো তারা স্টার গেজিং এর লাইন। এখন আমরা স্টার গেজিং শোটা করতে এসেছি। এখানে টেলিস্কোপের দ্বারা সব গ্যালাক্সি দেখানো হবে। কোনোদিন এটা করিনি, নতুন হবে, নতুন এক্সপিরিয়েন্স, দেখা যাক কেমন লাগে। জায়গাটা এতই অন্ধকার ছিল যে কোনো ভিডিওতে কিছু আসেনি, শুধুমাত্র ওরা আইফোনে কটা গ্যালাক্সি ছবি তুলে দিয়েছিল। রিসর্টের ভিউটা কি এরপর দারুণ হোটেলে লাগছে, ফিরে আসলাম ডিনার দারুণ করে, লাগছে। তারপর যে যার রুমে চলে গেলাম। পরদিন আমরা এবার ফিরবো পোর্ট ব্লেয়ারে। আজকের মতো আলো ব্লগটা দিয়ে এখানেই শেষ সাজিয়েছে বলে করছি। আরো ভালো লাগছে। তোমাদের ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও পারলে একটা শেয়ার করে দিও। আর বেশ অনেকটা জায়গা নিয়ে রিসর্টটা, অনেকগুলো ঘর। 401 কি দারুণ না? আমার তো দারুণ লাগছে।